বন্ধুরা, আপনি কি জানেন কসমোনটস মানে রাশিয়ান মহাকাশচারীরা নিজেদের সঙ্গে বন্দুক নিয়ে যেত অন্য অ্যাস্ট্রোনটদেরকে মারার জন্য নয়, জঙ্গলি পশুদের হাত থেকে বাঁচার জন্য। 3 নলালা পিস্তল, যেটার প্রথমটায় রয়েছে রাইফেলের গুলি, আর দ্বিতীয়টায় রয়েছে শটগানের গোলা, আর তৃতীয়টাতে রয়েছে ফ্লেয়ার। এর সাথে থাকতো মাছ ধরার সামগ্রিক জিনিস আর একটি ধারালো ছুরি। যান বাঁচানোর জন্য সার্ভাইভাল কিটে ভরে নিয়ে যেত, কারণ স্পেস থেকে নামার সময় কখনো কখনো ল্যান্ডিং ক্যাপসুল অ্যাস্ট্রোনটদেরকে জঙ্গলের মধ্যে নামিয়ে দিত এবং তাদেরকে খুঁজতে 2-3 দিন সময় লেগে যেত। আর তখন পর্যন্ত জঙ্গলি পশুদের হাত থেকে বেঁচে থাকার জন্য এই গান আর বাকি জিনিসপত্র অ্যাস্ট্রোনটরা সাথে করে নিয়ে যেত।